আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসছি টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা লোকের পাড়া গ্রামে। আসলে এই গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি বিকেলবেলাতে। তো অসাধারণ ভালো লাগতেছে, সবুজের সমারোহ, চিরসবুজ আমাদের এই বাংলাদেশ, ধান ক্ষেত। তো আমরা আসলেই বিকেলবেলাটা অসাধারণভাবে উপভোগ করতেছি। অনেক ভালো লাগতেছে। ভাটার কাছ দিয়ে হেঁটে বেড়াচ্ছি। তো আসলেই সময় চলে আসছে, ভাটার কাজে মানুষ এখন লেগে আছে, কাজকর্ম করতেছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বট গাছ। এখানে দেখতেছেন অনেক সুন্দর একটা বট গাছ। এটা আরও বড় ছিল, হঠাৎ করে ঘূর্ণিঝড়ে এটা ভেঙে ফেলেছিল। তারপরে আবার আস্তে আস্তে বড় হচ্ছে। তো এখন সুন্দর একটা জায়গা, এখানে বিকেলে এসে আড্ডা দিতে আমরা অনেক ভালো লাগে। মাঝে মধ্যেই চলে আসি বন্ধুদেরকে নিয়ে ঘুরতে। এখন আমরা আরও যাচ্ছি, সামনে একটা খাল আছে, সেখানে বর্ষার সময় অনেক মাছ মারা হয়। এবারও অনেক মাছ মারা পড়েছে। তো আমরা প্রতিদিনই আসতাম মাছ মারা দেখতে। ছিপ জাল দিয়ে, মানুষ বড়শি দিয়ে, কারেন্ট জাল দিয়ে, চায়না জাল দিয়ে, আরও আদার্স যা আছে সবগুলো দিয়ে মানুষ এদিকে মাছ মারত। অনেক মাছ হতো এখানে। আর দেখতেছেন আরেকজন ছিপ জাল বাঁধছে। তো এখন বড় মাছ নেই, পুঁটি মাছ এগুলাই এখন আসে জালে। আমরা দেখতেছি মাছ মারতেছে। আসলে গ্রামের পরিবেশটা আসলেই অসাধারণ ভালো লাগে। যারা গ্রামে আসেননি কখনো, তারা আসবেন, অনেক আনন্দ পাবেন, অনেক কিছু প্রকৃতির সাথে অনেক কিছু দেখতে পারবেন, আবহাওয়াটাও দেখতে পারবেন, অনেক ভালো লাগে। আমরা এখন ব্রিজের উপরে, ও এই ব্রিজের উপরে যে কালভার্টটা, আমরা এখন এই খালের উপরে, কালপাড়ের উপরে দাঁড়িয়ে পরিবেশটা দেখতেছি আর ক্যামেরা বন্দি করতেছি। অসাধারণ ভালো লাগতেছে। দেখতেছেন চতুর্দিকে কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আল্লাহর সৃষ্টি তুলনা হয় না। কি সুন্দরভাবে ধান পাকতেছে, পাকা ধরেছে, আর সাথেই একটা খাল, সেখানে অনেক জালে ছোট ছোট বাচ্চারা বসি নিয়ে ঘুরতেছে, শোলা দিয়ে ছিপ বানিয়ে পুঁটি মারতেছে। আর আমরা এই আনন্দগুলোকে উপভোগ করতেছি। অনেক ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। কারো না ভালো লাগে, আপনাদেরকেও ভালো লাগবে। এখানে বিকেলবেলা অনেক লোক আসে এদিকে আবহাওয়াগুলো দেখতে, মানুষের আনাগোনা, আরও পাখির কেঁচুর আরও অনেক কিছু। আসলে জীবনটাকে উপভোগ করার জন্য, আনন্দময় করার জন্য, মনটাকে ফ্রেশ রাখার জন্য একটু হাঁটাহাঁটি করতে হয়। হাঁটাহাঁটি করলে ভালো লাগে, মন ভালো থাকে, আপনার শরীরটাও ভালো থাকবে। এদিকে বর্ষার সময় অনেক পানি হয়, তো অনেক মাছও হয়। আমরা দেখতেছি চতুর্দিকে এখন, আগে এই দিক দিয়ে অনেক বড় বড় গাছ ছিল, সেগুলো কেটে ফেলেছে। এখন ছোট ছোট চারা লাগিয়ে রেখেছে। তো যে এইদিকে পানি এখনও আছে, এই ছোট ছোট গুড়ি গুড়ি পুঁটি মাছগুলা পানি দিয়ে যাচ্ছে। ওইখানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে নামতেছে। আর
আমরাও দেখতেছি, হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। আসলে এত সুন্দর আল্লাহর সৃষ্টির জিনিস কখনো আমরা কল্পনা করতে পারি না। শুধু সবুজে সমারোহ দেখা যাচ্ছে, আকাশের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর।